স্ক্রুপ খুলা এটা এখন আমরা এসি কটটা আবার মাপ দিব ভিতর থেকে, দেখব কি অবস্থা আছে। এটা এসি কটের তার দুটো হলো এই দুইটা লাল আর নীল। তো এটা নীল তারটা হলো এই কয়েলে ঢুকছে এক মাথা, এই মাথায় ঢুকছে একটা, এই যে এটা ঠিক আছে। এই যে আমার মিটারটা দেখাইতেছে, দেখা যায় মিটার, হ্যাঁ এটা একটা মাথা আসছে নীল, এই যে এই তারটা ঠিক আছে। আর একটা মাথায় হলো লাল। তো লাল মাথাটা গেছে হলো এটা একটা সুইচ, এই সুইচটা গেছে, এই মাথা ঠিক আছে। তো আবার ওই সুইচ হয়ে এই মাথাতে বাইর হয়েছে, হ্যাঁ এই মাথা ঠিক আছে, তার মানে এই সুইচটাও ঠিক আছে। এটা একটা অটো সুইচ করছে আর কি, রেগুলেটর সিস্টেম। আর এটা হলো আর একটা সুইচ অন অফের। তো এই সুইচটা হয়ে এদিক দিয়ে আমার আসছে হলো এই তার দুইটা দিয়ে এখানে। তো এই লাইনটা দেখবো আমি ঠিক আছে কিনা, হ্যাঁ এটাও ঠিক আছে। তার মানে আমার এসি কট ঠিক আছে, সুইচ ঠিক আছে। তো এখন আমার দেখতে হবে এখানে লাইনটা কয়েলে আসতেছে না কেন, আবার ফ্যানটাও মুভিং হয় না, ফ্যানটাও ঘুরে না। তো অবশ্যই কোনো একটা কারণ আছে এখানে, দেখতে হবে আমাদের। এই যে এখানে একটা ফিউজ আছে, এখানে একটা ফিউজ আছে, এই ফিউজটা এটা এমনিতে লুজ হয়ে আছে। তো তারপর আমরা আগে মেপে দেখি, ফিউজটা কোনো মাপ দেখায় না, ফিউজটা কোনো মাপ দেখাইতেছে না। এটা আমরা একটু খুলে নিব, খুলে নিয়ে তারপরে মাপবো। এটা দেখবো আগে ওয়াটটা কত আছে, ওয়াটটা তো দেখা যাচ্ছে না, ওয়াট 3 ওয়াট আর কি, 3 ওয়াট, ওয়াট 3। এটা একটা ডাইরেক্ট ফিউজ, মেটাল ফিউজ, এটাকে মাপ দিব এমনি। হ্যাঁ ফিউজটা কাটা। তো আমরা একটা এর বিপরীত একটা ফিউজ লাগাবো আগে, লাগিয়ে তারপরে লাইন দিয়ে দেখবো কী অবস্থা আমাদের এই কয়েলটা। তারপরে কয়েলটা আমি আরেকটু মেপে নিই, যেহেতু খুলেছি আগে শিওর হয়ে নিই কয়েলটা ঠিক আছে কিনা। হ্যাঁ কয়েলটা আমার মাপ দেখাইতেছে। এরপরও এখানে একটা টেম্পারেচার কয়েল আছে, যেটা ওভার হিট হলে সুইচিং কাজ করবে, এটারও মেপে নেই আমি। হ্যাঁ এটাও ঠিক আছে। তা আমাদের সুইচটাই প্রবলেম। তো আমরা এটা এখন ফিটিং করলাম, ফিটিং করে এখন লাইন দিব, এটা দেখা যাক কি হয়। আমরা সিরিজে দিলাম আপাতত, হ্যাঁ সিরিজে দিয়ে যে পাখা ঘুরতেছে, হ্যাঁ পাখা ঘুরতেছে, মুভিংও ঠিক আছে। এখন লাইন টাইন সব ওকে আছে। তো আমরা হিট দিব, হিট। এই যে আমাদের এই যে পাখা এই যে জিরোতে আছে, এই যে আবার চালু দিলাম। এই যে পাখা বাতাস বাড়াইছে, হ্যাঁ আমাদের পাখার বাতাসটা বাড়াইছে। তো এখন আমরা হিটটা দেখবো, হিট। এটা তো শুধু পাখা ঘুরতেছে, আমরা হিটটা দেখবো। হিটটা দেখলে কী হবে, কয়েলের সুইচটা দেওয়া হবে। কয়েলের সুইচ দিলে তো সিরিজে চলবে না, এটা আমরা সরাসরি লাগিয়ে দিব প্লাকে। দেখা যাক হিটটা আসে কিনা। হ্যাঁ আমাদের এই যে হিটটা আসতেছে, একটু পাওয়ারটা বাড়িয়ে দিই। ও খুব শান্তি লাগতেছে, শীতে কনকনা হয়ে গেছি, মুজারি খুলে লই, উপভোগ করতেছি। এখন গরম লাগতেছে। তো আমাদের কাজটা সাকসেসফুল হয়েছে নাকি?